নমস্কার, সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি ওয়াটার কালারের একটা সিনারি এঁকে দেখাবো। তো পুরো ভিডিওটাকে দেখবেন। পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না কিভাবে করা হলো। এবং এই টাইপসের ওয়াটার কালারের সিনারি করা কিন্তু একটু কঠিন টাইপের। তো ভালো করে দেখবেন, তাহলে শিখতে পারবেন। আর আরেকটা বিষয়, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাকে উৎসাহিত করবেন। আরও নতুন নতুন ছবি এঁকে আমি আপনাদেরকে দেখাবো। তো এই মুহূর্তে আমি পেন্সিলটা করে নিচ্ছি। পেন্সিলের কাজ খুব একটা বেশি এই ভিডিওতে নেই, বা এই ছবিতে নেই, সরি, ভিডিও নয়, ছবিতে নেই। তো ওই জন্য সামান্য একটু করে নিচ্ছি। একটা রেইনি ডে, অর্থাৎ বৃষ্টির দিনের একটা ছবি হবে, এবং শহর অঞ্চলের একটা ছবি আমি আজকে আপনাদেরকে করে দেখাবো। ছাতা মাথায় দিয়ে যাচ্ছে এবং গাড়িগুলো যাচ্ছে, রাস্তায় কিছু জলে ছায়া পড়েছে, রাস্তায় জল জমেছে, সেখানে ছায়া পড়েছে। এই টাইপসের একটা আমি সিনারি ওয়াটার কালার দিয়ে আজকে আপনাদেরকে করে দেখাচ্ছি। তো এই মুহূর্তে পেন্সিলের দাগগুলো দিয়ে নিচ্ছি, এবং আমি আগেও বলেছি, আজকেও বলছি, ওয়াটার কালারের যখন ছবি করবেন খুব বেশি ডিপ করে পেন্সিলের দাগগুলো দেবেন না। যতটা পারবেন হালকা করে দেওয়ার চেষ্টা করবেন। তাহলে কি হবে, কালারটা দেওয়ার পরে পেন্সিলের দাগগুলো না দেখা গেলে ছবিটা আরও সুন্দর লাগবে। তো সেইভাবেই আপনারা করবেন। তো পেন্সিলের দাগটা এখনও আমি করছি, ঠিক আছে। এই রং দেওয়া শুরু করে দিয়েছি। এবার দেখুন কিভাবে আমি রংটা দিচ্ছি। আমি আগেও বললাম, এই টাইপসের ওয়াটার কালারের ছবিগুলো একটু ডিফিকাল্ট হয়। তো একটু ভালো করে মন দিয়ে দেখবেন, তাহলে আপনিও খুব সহজে একটা ওয়াটার কালারের এই টাইপসের ছবি করতে পারবেন। এবং রেইনি ডে, অর্থাৎ বৃষ্টির দিনের একটা ছবি আজকে আমি আপনাদেরকে এঁকে দেখাচ্ছি, সম্পূর্ণ ওয়াটার কালারের ওপরে নির্ভর করে, ঠিক আছে। তো দেখুন কিভাবে আমি কালারটাকে চাপাচ্ছি, ঠিক আছে। একেবারে মানে পুরোপুরি যে আলোকিত দুপুরবেলা এরকম টাইপসেরও হবে না ছবিটা। বৃষ্টির দিন, মেঘলা আকাশ, সূর্যের আলোটা কম রয়েছে অনেকটা, কোথাও একটু লাইট টাইট জ্বলবে, ঠিক এই টাইপসের। রাস্তা দিয়ে গাড়িগুলো যাচ্ছে, গাড়ির ছায়াটা পড়ছে, লাইটটা জলে পড়েছে, কীরকম লাগছে ঠিক সেই রকমভাবে মানুষগুলো হেঁটে যাচ্ছে, তার ছায়াটাকে ফেলতে হবে। কেমনভাবে সেই ছায়াটাকে আমি ফেলছি, কিভাবে করছি, এটা একটু ভালো করে দেখবেন। ওয়াটার কালার যারা করে তারা সাধারণত মানে ফ্রেশভাবে রং দিতেই বেশি ভালো পারে বা পছন্দ করে, কোনো একটা জায়গায় সুন্দর করে ফ্রেশ করে ভরাট করে। কিন্তু এরকম ছড়িয়ে ছিটিয়ে রং করে করতে গেলেই বেশিরভাগ যারা ওয়াটার কালারটা শেখে তাদের ক্ষেত্রে একটু অসুবিধা হয়। তো সেই জন্যে আমি বললাম যে এই টাইপসের ওয়াটার কালার করাটা একটু ডিফিকাল্ট হয়, একটু কঠিন হয়ে যায়। তো যাই হোক, দেখুন কিভাবে ওয়াটার কালারটাকে আমি করছি। ছড়িয়ে ছিটিয়ে রঙটা দিতে হবে, খুব ফিনিশিং মানে খুব মানে বেঁধে বেঁধে রঙটা দেওয়া যাবে না, তাহলে হবে না, ঠিক আছে। এবং আমি তুলিটাকে কিভাবে ইউজ করছি সেটাও ভালো করে দেখবেন। খুব বেশি শুকিয়ে গেলে কিন্তু দাগ দাগ হয়ে যাবে ছবি, তাই জল থাকতে থাকতেই আর একটা রং চাপিয়ে দিতে হবে, তাহলে রঙই কিন্তু অটোমেটিক্যালি একটা রঙের সাথে আর একটা রঙ মিশে যাবে। এবং সেটা দেখুন আমি কিভাবে করছি, ঠিক আছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যখনই আপনি ভিডিও দেখে আঁকা শেখার চেষ্টা করবেন সম্পূর্ণ ভিডিওটাকে আগে ভালো করে দেখে নিতে, কিভাবে রঙটাকে করা হচ্ছে। তারপরে আপনি নিজে নিজে কালার করুন, এবং কোথাও অসুবিধা হলে আবার না পারলে, বুঝতে না পারলে আবার একটু দরকার হয় দেখে নিন। কিন্তু সম্পূর্ণ ভিডিওটা একটানা আগে একবার দেখে নিতে হবে, তাহলে আপনি ভালো করে ওয়াটার কালার দিয়ে একটা সিনারি করতে পারবেন। এবং ওয়াটার কালারে সিনারি করার সময় অনেক সাবধানতা অবলম্বন করে কালার করতে হয়। তার কারণ একবার সিনারি নষ্ট হয়ে গেলে, বা যেখানে হয়তো হালকা দরকার ডিপ দিয়ে দিলে, সে কিন্তু আর সহজে ঠিক করা যায় না, ছবি নষ্ট হয়ে যায়। তো একটু সাবধান সহকারে ওয়াটার কালারটা কিন্তু করতে হয়। সেই জন্য ভালো করে আগে দেখে নেবেন। ভালো করে আগে দেখে নিলে আপনার ছবি নষ্ট হওয়ার সম্ভাবনাটা অনেকটা কম। আর ভালো করে না দেখে করতে গেলেই কিন্তু ছবি নষ্ট হয়ে যেতে পারে। বিশেষ করে এই টাইপসের ছবিগুলো একটু কিন্তু ভালো করে দেখে নেবেন, না হলে কিন্তু করা যাবে না। যথেষ্ট কঠিন এই টাইপসের ওয়াটার কালার করা,
ঠিক আছে, তবে অভ্যাসের ওপরে অনেকটা নির্ভর করে। সাধারণত ওয়াটার কালার যারা শুরু করে ডিপ ডিপ কালার করে, ঠিক আছে, এই টাইপসের করে, হ্যাঁ, সাধারণত ঘর গাছ এই সমস্ত করে। তো এই টাইপসের ছবিগুলো একটু কঠিন হয়। দেখুন আমি কিভাবে রং দিচ্ছি। ওখানে আমি গাড়ি দেখাবো, রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, পাশে ওদিকে কিছু লাইট পোস্টে লাইট জ্বলছে, বিল্ডিং টিল্ডিং এরকম দেখাবো খুবই ঝাপসাভাবে। একটা বৃষ্টির দিনের দৃশ্য যেহেতু, সেহেতু খুব পরিষ্কার করে দেখাবো না। সূর্য আলোকিত এরকম একটা দিনের ছবি যেরকম হয়, খুব পরিষ্কার করে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, সেরকম কিন্তু হবে না। তো সেই জন্য দেখুন কিভাবে আমি কালারটাকে করছি। প্রথমে কিন্তু যেখানে হালকা প্রয়োজন হালকা দিচ্ছি, আর কিছু কিছু জায়গায় তো ওখানে ওগুলো আমাকে ডিপ করতেই হবে এবং ডিপই রাখতে হবে, সেই জন্য একবারেই আমি ডিপ দিয়ে দিলাম। ওখানে তো আর বিশেষ কোনো শেড দেওয়ার জায়গা থাকবে না, সেই জন্য একবারেই কিন্তু ওই জায়গাগুলোতে আমি ডিপ ডিপ কালার করে দিলাম। তো এইটা হচ্ছে একটা গাড়ি করছি, রাস্তা রোডের ওপর দিয়ে যাচ্ছে, এবং আমি পেন্সিলে খুব হালকা করে করে নিয়েছিলাম বলে খুব ভালো করে হয়তো দেখতে পারেননি। তো এই যে হচ্ছে এগুলো হচ্ছে গাড়ি, ঠিক আছে, রাস্তা দিয়ে যাচ্ছে, এবং কালার দিয়ে কিভাবে আমি গাড়িটাকে ফুটিয়ে তুলছি সেটা ভালো করে দেখুন, তাহলে পারা যাবে। এবং খুব দাগ টেনে ফ্রেশভাবে করলে কিন্তু ভালো লাগবে না, তাহলে ছবিটা অনেকটা বাচ্চা বাচ্চা লাগবে। এবং গাড়ির লাইটগুলো জ্বালিয়ে দেওয়া হবে, ঠিক আছে, গাড়ির লাইটগুলো জ্বালিয়ে দেওয়া হবে, তার কারণ অন্ধকার একটা পরিবেশ চলে এসছে, লাইট জ্বেলে গাড়িগুলো যাচ্ছে একের পর এক, এবং খুবই অন্ধকার অন্ধকার একটা পরিবেশ থাকবে এই সাইডে। আর এই যে সাইডে আমি মানুষটা ছাতা মাথায় দিয়ে যাচ্ছি, ওইদিকে একটু লাইটটা বেশি ফেলবো। তো সেইভাবেই ছবিটা করছি। গাড়িগুলোকে এবার আমি ধীরে ধীরে রং করছি। গাড়িগুলোর কিভাবে রং করছি ভালো করে দেখতে হবে। করতে গেলে দেখুন সামনের গাড়িটা করেছি, হ্যাঁ, কিন্তু খুব মানে ডিপ কালারে কিন্তু আমি মানে কি বলবো, খুব যে মানে ফ্রেশ দাগ দিয়ে দিয়ে তা করছি তা কিন্তু নয়। কিভাবে করছি ভালো করে দেখুন। জাস্ট গাড়ি বুঝিয়ে দিচ্ছি, যে এগুলো গাড়ি আছে পরপর লাইন দিয়ে আসছে, সেটা বুঝিয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে। আর এই পাশে রাস্তাটা প্রায় ফাঁকা থাকবে, যেখানে মানুষটা হেঁটে যাবে। ছায়া ছায়াগুলো ফেলা হবে। জলে জলে যেরকম ছায়া টাইপের পড়ে, জলে মানে ওই কোনো জলের ওপরে যে প্রতিবিম্ব, মানে হ্যাঁ প্রতিবিম্ব পড়ে, সেটা কেমন হয় সেটা দেখবেন। সেরকম টাইপসেরই করা হবে। এদিকে বিল্ডিংয়ের ওখানে একটু রং দিচ্ছি, খুব ডিপ হয়ে গেলে আবার একটু জল দিয়ে তুলিটাকে ধুয়ে টেনে দিচ্ছি। দেখুন দূরের দিকে একদম হালকা করে দিচ্ছি, তার ফলে কি হবে, একদম দূর ভাবটা সুন্দর আসবে। খুব ডিপ করে দিলে কিন্তু দূর ভাবটা আসবে না, সেই জন্য দূরের দিকটা একদম হালকা করে করে দেওয়া হচ্ছে, ঠিক আছে। দূরের দিকটা খুবই হালকা করে করে দিচ্ছি, খুব ডিপ করে কিন্তু দূরের দিকটা আমি দিচ্ছি না। ধীরে ধীরে কিন্তু একবারে ডিপ রং এপাশে দিলেও আমি অনেকবার কিন্তু রং দিচ্ছি, একবারে হচ্ছে না। একটু একটু করে ধীরে ধীরে আমি এগোচ্ছি। দেখুন গাড়ির ওখান থেকে আমি ওই পিছন দিকটা ডিপ করে দেওয়ার পরে গাড়িটা দেখুন আরও সুন্দর করে বেরিয়ে আসলো, একটা ট্যাক্সি মতো। দেখুন গাড়িটা এবার কিন্তু বোঝা যাচ্ছে যে ওখানে একটা ট্যাক্সি মতো আছে, ট্যাক্সি মানে ট্যাক্সি যাচ্ছে এরকম বোঝা যাচ্ছে সেটা, ঠিক আছে। পিছনে ডিপ রংটা দেওয়ার পরে এবার রাস্তার দিকে কিছু ছায়া টাইপের ফেলা হচ্ছে, মানে জলের মধ্যে প্রতিবিম্ব মতো পড়েছে। তো দেখুন এপাশেও সেটাকেই ফেলা হচ্ছে। দেখুন মনে হচ্ছে যেন এখনই মনে হচ্ছে যে জল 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 আছে চারিদিকে এগুলো করার পরে। এপাশটা মোটামুটি একটু করে নেওয়া হলো। এবার হচ্ছে মানুষটাকে করা হচ্ছে, মানুষের ছাতাটাকে প্রথমে করে নিচ্ছি, ঠিক আছে। ছাতাটা করার পরে আমি মানুষটাকে ধীরে ধীরে করছি মানুষটা, এবং মানুষের কিন্তু ওই মানে ওই পাশটার থেকে এইদিকে আলোটা আসছে, তাই কিন্তু এরকম কালচে কালচে টাইপের একটা কালার দিয়ে করা হচ্ছে, দেখুন।
ছাতা মাথায় দিয়ে বর্ষাকালে ছাতা মাথায় দিয়ে রয়েছে। দেখুন মানুষটাকে কিভাবে আমি করছি, এবং জলে কিন্তু সেই মানুষের একটা ছায়াও আমি ফেলে দেবো জলের মধ্যে। ঠিক আছে, একটু ছায়াও আমি দেখেন হালকা করে আরেকটু ছায়া ফেলবো পরে। আকাশটা আরেকটু কালার দিয়ে নিলাম হালকা করে। দেখুন কতটা হালকা করে দিচ্ছি, খুব ডিপ করে কিন্তু দেওয়া যাচ্ছে না। এবার এই জায়গাটায় 2-4টে মানুষ করে দেবো ঝাপসা করে। ঠিক আছে, এই জায়গাটাও 2-4টে ঝাপসা করে মানুষ করে দিতে হবে। খুব মানে পরিপূর্ণ আকারে দিলে হবে না, তাহলে কিন্তু দুর্ভাব বা বৃষ্টি ভেজা ঝাপসা ভাব এইগুলো আনা যাবে না। তো ওই জন্যে পাশে আমি একটু জল দিয়ে ঝাপসা করে দেবো। ঠিক আছে, এগুলো আনতে গেলে আমাকে ওইটা করতে হবে। এই মানুষগুলোরও কিন্তু আমি জলের মধ্যে একটা ছায়া মতো পড়েছে, সেটা আমি দেখাবো। দেখেন করে দিচ্ছি আমি। মানে কী হবে যে আরেকটু বাড়িয়ে দিলাম। ঠিক আছে, জলের মধ্য দিয়ে হেঁটে যাচ্ছে, রাস্তায় জল রয়েছে, জলের মধ্য দিয়ে হেঁটে যাচ্ছে, সেটা বোঝানোর জন্য। দেখুন ছবিতে সেটা কিন্তু অলরেডি সেই ভাবটা চলে এসছে যে জলের মধ্য দিয়ে হেঁটে যাচ্ছে, অলরেডি আপনারা বুঝতে পারছেন। তো যাই হোক, এই টাইপসের ওয়াটার কালার যখন করবেন আমি যেভাবে দেখালাম সেইভাবেই কিন্তু আপনারা এই টাইপসের ওয়াটার কালারগুলো করবেন। হ্যাঁ, এগুলো একটু ভালো করে দেখে নেবেন, তাহলে করা যাবে। ভালো করে না দেখলে কিন্তু করা যাবে না, একটু কঠিন হয় এগুলো। ঠিক আছে, তো তার জন্য আপনাকে ভালো করে আগে দেখে নিতে হবে। ভালো করে দেখে না নিলে কিন্তু সেটা হবে না। তো যাই হোক, আপনি ভালো করে দেখবেন এই টাইপসের ওয়াটার কালার করার ক্ষেত্রে। আর আর কি বেশি কিছু আর বলছি না। তো পুরো ভিডিওটাকে আপনি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমার ছবি এঁকে দেখানো যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাকে একটু উৎসাহিত করবেন। আমি আরও ভালো ভালো ছবি এঁকে আপনাদেরকে দেখাবো, নতুন নতুন ছবি আমি আপনাদের জন্য নিয়ে আসব। তো সবাই ভালো থাকবেন এবং ছবিটাকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। দেখুন শেষ পর্যন্ত এই ছবিতে কি করা হয়েছে, এবং যদি ভালো করে দেখেন তাহলে কিন্তু খুব সুন্দর একটা এরকম টাইপসের ছবি আপনিও খুব সহজেই করে ফেলতে পারবেন। সেই জন্যই আমি বারবার বলি যে ভালো করে দেখবেন, ভালো করে দেখতে শিখলে ভালো আঁকা শেখা যায়। আমি আমার স্টুডেন্টদের ক্ষেত্রেও কিন্তু ওই একই কথা বলি, ভালো করে দেখতে শিখলে ভালো আঁকা শেখা যায়। তো ভালো করে ছবিটাকে দেখবেন যে কিভাবে করা হচ্ছে। ঠিক আছে, তো যাই হোক, ছবিটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন যে আমি কিভাবে পুরো ছবিটাকে একটা পরিপূর্ণ ছবিতে পরিণত করেছি, বা ছবিটাকে শেষ পর্যন্ত আমি কি করেছি। সবাই ভালো থাকবেন।